প্রেসক্রিপশনটা দেখি। ও প্রেসক্রিপশন দেয়নি? ও না দেয়নি তো, দিল না ভুলে গেলাম, দেয়নি। আচ্ছা দেয়নি মানে ডাক্তার যখন ওই লিখছিল পেনের কালি শেষ হয়ে গিয়েছিল। সে কি কাণ্ড, কি বলবো, অস্বাভাবিক ব্যাপার। মানে ডাক্তারবাবু পেনটা ধরে কতবার ঝাঁকাচ্ছে, এক ফোঁটা কালি বললো না। তখন মানে মুখে বলে দিল, লিখতে পারলো না তো, মুখেই যা বলার বলে দিল আর কি। এই যে কাকিমা, আমি আপনাকে কটা ওষুধ লিখে দিচ্ছি আর কটা টেস্ট দিচ্ছি, ঠিক আছে? টেস্টগুলো করিয়ে নেবেন, ওষুধগুলো কিনে নেবেন, ঠিক আছে? এটা লিখে দিচ্ছি। আজব তো, পেনে কালি পড়ছে না কেন? আপনি ওভাবে দেখছেন কি? হ্যাঁ, কোনো চিন্তা করবেন না, এই পেনে কালি তো কি হয়েছে, অন্য পেন দিয়ে লিখে দিচ্ছি। আমার কাছে এতগুলো পেন আছে, দরকার হয় হোয়াইটনার দিয়ে লিখে দেবো। আমি কি মাধবীলতার মতো গরিব নাকি যে আমার কাছে একটা পেনের বেশি পেন থাকবে না? আমি ডাক্তার, ঠিক আছে? আমার কাছে অনেক পেন আছে। এই যে আমি লিখে দিচ্ছি, বাড়ি গিয়ে কিন্তু আলফাল গল্প শোনাবেন না যে পেনের কালি শেষ হয়ে যাওয়ার জন্য ডাক্তার প্রেসক্রিপশন লিখে দেয়, তাহলে আর আমার মান সম্মান থাকবে না। যত সব থেকে চলে আসে, সব মাধবীলতার ভক্ত। জানতো অনেক চলে এসেছে পুরো ডাক্তারের গল্পের কালি শেষ হয়ে গেছিল। আমি তাহলে গরিব। মিউজিক। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল মহারাজ ডায়েরিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।